আসসালামু আলাইকুম। 10 ইঞ্চি স্পিকার ব্যবহার করার জন্য একটা ফুল কমপ্লিট অ্যাম্পলিফায়ার খুঁজছেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি D10 এসিডিসি ফুল কমপ্লিট অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটির ভিতরে কি নেই, এমন কিছু নেই যে এটার ভিতরে দেওয়া হয় নাই, সব কিছুই আছে। সব কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। মাইক্রোফোন লাগবে, একসাথে দুইটা মাইক্রোফোন ব্যবহার করা যায়, তার দিয়েও কানেক্ট করা যায়, আর পেন ড্রাইভ ও মেমোরি দিয়েও চালানো যাবে। ব্লুটুথ তো থাকছেই। মাইক্রোফোন কন্ট্রোলের জন্য নিচে দুইটা নব পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোনের ফ্রিকোয়েন্সি কন্ট্রোলের জন্য আর একটা মাইক্রোফোনের ভলিউম কন্ট্রোল করার জন্য। এছাড়াও সাউন্ড কন্ট্রোলের জন্য আলাদা 3টা নব আছে। অ্যাম্পলিফায়ারটিতে আপনি দুইভাবে পাওয়ার ইনপুট দিতে পারবেন। প্রথমত ডিসি 12 ভোল্ট ব্যাটারি থেকে, অথবা সরাসরি এসি কর্ডের মাধ্যমে 220 ভোল্ট কারেন্ট দিয়েও ব্যবহার করতে পারবেন। মানে পুরোটাই কিন্তু এসি ডিসি, আপনার যেভাবে সুবিধা। পাশে যে সুইচটা দেওয়া আছে এটা পাওয়ার অন অফ সুইচ, আর উপরের সুইচটা মিউজিক লাইটের সুইচ। অ্যাম্পলিফায়ারের পিছন দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় আইসি ব্যবহার করা হয়েছে, আর এখানে যে নীল টার্মিনালটা আছে এটা হচ্ছে স্পিকার কানেক্ট করার জন্য। সাথে দেওয়া কেবলটা দিয়ে এখানে স্পিকার কানেক্ট করে আপনি বাজাতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে 6 ইঞ্চি 5 কোরের একটা স্পিকার অ্যাম্পলিফায়ারটির সাথে লাগিয়ে রেখেছি। এখন মিউজিক প্লে করে দেখি কেমন কোয়ালিটি। চলুন। DJ Christian Niven. DJ Dilip Raj. ওয়েলকাম ব্যাক। সো এই অ্যাম্পলিফায়ারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু সত্যি অসাধারণ। বেস ট্রেবল ভলিউম একটু অ্যাডজাস্ট করে নিলে সাউন্ড কোয়ালিটি একদম টপ লেভেলের আসে। তো আপনারা যারা কম বাজেটের ভিতরে একটা ভালো অ্যাম্পলিফায়ার খুঁজছেন তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। বাজারে কিন্তু এই বোর্ডের অনেক কপি বের হয়েছে, তাই যারা অরিজিনাল প্রোডাক্টটি কিনতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্ডার বা বিস্তারিত জানতে এখনই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।